হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে সিলিং ফ্যানের বেয়ারিং চেঞ্জ করতে হয়। দেখুন, এই বেয়ারিংটি খারাপ আছে। আমরা এখন এটা চেঞ্জ করে ফ্যানটি ফিটিং করে দেখব শব্দ হয় কিনা। খোলার যে মেশিনটি আছে সেটা আমরা লাগিয়ে টাইট দিয়ে দেব। এখন এটা ধীরে ধীরে টাইট দিতে থাকবো। বন্ধুরা, আমাদের বেয়ারিং খুলে গেছে। দেখুন, আমাদের বেয়ারিং খুলে গেছে। এই বেয়ারিং এর এই যন্ত্রটির নাম হচ্ছে পুলি। এই পুলি লাগিয়ে টাইট দিলেই বেয়ারিং অটোমেটিক খুলে আসবে। এখন আমরা নতুন বেয়ারিং লাগাবো। এই যে নতুন বেয়ারিং। বেয়ারিং লাগানো হয়ে গেছে। নতুন বেয়ারিংটা আমরা লাগিয়ে ফেলেছি। এখন ফ্যানটি ফিটিং করে চেক করে দেখবো যে ফ্যানে শব্দ হয় কিনা। এখন আমরা ক্যাপাসিটরটি কানেকশন করে ফ্যানটি চালিয়ে দেখব যে ফ্যানটা শব্দ করে কিনা এখন। আর বন্ধুরা, ক্যাপাসিটর কানেকশন যদি আপনারা শিখতে চান তাহলে এই ক্যাপাসিটর নিয়ে আমার একটি ভিডিও রয়েছে। তা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি আই বাটনে এই লিঙ্কটি দিয়ে রাখবো। তো দেখা হচ্ছে ক্যাপাসিটর কানেকশন করার পরে। দেখুন বন্ধুরা, আমাদের ফ্যানের বেয়ারিংটি লাগানো সাকসেস হয়েছে। এখন ফ্যানে কোনো শব্দ নেই, সুন্দর স্মুথভাবে ফ্যানটি চলছে। দেখুন, ফ্যানের কোনো শব্দ নেই। তো বন্ধুরা, এই ধরনের ইলেকট্রিক্যাল যত ভিডিও আছে তা যদি আপনারা শিখতে চান
তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।